মেট্রো রেলকে স্বাগত জানিয়েছে উত্তরাবাসীও। তবে খুব অল্প সময় রাজধানীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যাওয়া সাধারণ মানুষের জন্য সেবা শুরু হওয়ার প্রথম দিনে মেট্রো রেলে উঠে এভাবেই নিজেদের উচ্ছ্বাস প্রকাশ করেন নগরবাসী। মেট্রো রেল বাংলাদেশের পরিবহন খাতে নতুন দ্বার উন্মোচন করলো। প্রথম দিনের যাত্রী হিসেবে মেট্রো রেলে উঠতে পেরে এই সাধারণ যাত্রীরা খুবই খুশি। দীর্ঘক্ষণ অপেক্ষার পর ট্রেনে চড়ে জানান নিজেদের অভিজ্ঞতার কথা। বিজয়ের মাসে আরেকটা বিজয়, মেট্রো রেল গণপরিবহন ব্যবস্থায় অনন্য অবদান। আমাকে খুবই ভালো লাগছে, আনন্দ লাগছে, খুবই ভালো লাগতেছে। 6 বছরের ওয়েটিং এর পরে আমরা আজকে উঠেছি। আমরা প্রতিদিন বলি যে ভাই একটু উপরে উঠে একটু বলি না, ওয়েট করেন। তো আজকে সেই দিন ফাইনালি আসছে এবং আমরা আজকে ট্রেনে অনেক ভালো লাগতেছে, খুবই এক্সাইটেড লাগতেছে, কারণ এটার জন্য অনেক 5 বছর ধরে অপেক্ষা করতেছি। এর আগে সিঙ্গাপুর এবং মালয়েশিয়ায় মেট্রো রেলে চড়েছি, কিন্তু নিজের দেশের অনুভূতিটা অন্যরকম। স্বাধীনতার 51 বছর পর বিজয়ের মাসে এই ট্রেনে চড়তে পেরে সরকারকে ধন্যবাদ জানান সবাই। আমরা আবেগে আপ্লুত, আসলে দেশ যে এগিয়ে যাচ্ছে তা না, দেশ অলরেডি এগিয়ে গেছে। প্রথম দিনের অবশ্যই এই অনুভূতির জন্যই এখানে আসা। সব মিলিয়ে অনেক এক্সাইটেড লাগতেছে, অনেক ভালো লাগতেছে। আমি সকালে ওই ট্রেনে গিয়েছিলাম। আমাদের দেশে মেট্রো রেল হয়েছে, আমাদের সত্যি খুব গর্ব লাগতেছে। আমি ভাষা প্রকাশ করতে পারবো না। আমি জাতির জন্য বঙ্গবন্ধু করে দীর্ঘ কামনা করছি। ট্রেনে কিন্তু অনেক ছোটবেলা থেকেই সবাই উঠি, কিন্তু এই যে মেট্রো রেল আমাদের যে দেশে ঢাকা শহরে, এটার জন্য আমরা খুবই এক্সাইটেড ছিলাম। পরবর্তী প্রজন্ম জানবে যে আকাশ দিয়ে আমাদের ট্রেন চলে। সকাল 8টা থেকে মেট্রো রেল চালু হবে। ভোর থেকে মানুষ এসে অপেক্ষা শুরু করেন। বেলা যত বাড়তে থাকে দীর্ঘ হয় এই লাইন। ভালোই লাগছে, অপেক্ষা করছি কখন গেট খুলবে, আমরা মেট্রো রেলে চড়বো। আগারগাঁও থেকে সেই জায়গাটা অনেক দূরে হয়ে যায়, কিন্তু আমি তাও মেট্রো রেলে উঠি আমি যাবো। আগে থেকে প্ল্যান করা ছিল যে আসবো, একটা অন্যরকম অনুভূতি। বাংলাদেশের জন্য তো একটা গৌরবের বিষয় না। পরিবার পরিজন বন্ধু বান্ধব নিয়ে আসেন অনেকে, কিন্তু টিকিট কার্যক্রমে ধীরগতির কারণে অনেকেই উঠতে পারেনি ট্রেনে। যে ভিড়, কঠিন অবস্থা, খুব কষ্ট করে ঢুকতেছে। আমি সকাল 8টার সময় আসলাম, এখন তো টিকিট পাই নাই। ওদের একটু আসলে অন্যরকম চিন্তা করা দরকার ছিল আজকে। প্রথম দিন হিসেবে বা আগে থেকেই এটা বিভিন্ন ব্যাংকে বা বিভিন্ন এজেন্টকে দিয়ে দিতে পারতো। এই প্রসঙ্গে রেল কর্তৃপক্ষ বলেন, নতুন প্রযুক্তি ও শুরুতে মানুষের ভিড় বেশি থাকায় কিছুটা বেগ পেতে হচ্ছে তাদের। যেহেতু আমাদের এখন স্কোপটা সীমিত, সেজন্য সবাইকে আমরা একসঙ্গে করতে পারতেছি না। আমরা চেষ্টা করতেছি ভবিষ্যতে আমাদের সার্ভিসটা বাড়ানোর জন্য, তখন হয়তো একসঙ্গে অনেককে আমরা করতে পারব। কিছুটা সীমাবদ্ধতা, না ওঠার হতাশা থাকলেও সবার একটাই প্রত্যাশা, এই মেট্রো রেলের সেবার মান যাতে সবসময় থাকে বিশ্বমানের। সৈকত সাদিক, বাংলাভিশন, ঢাকা।